اللهم آمين. فرياد رس تجھ بن نہیں مولا میرے فرياد سن سلطان دی شاہ زمین مولا میرے فرياد سن مقصود تن مطلوب جا محکوم ہے تو سارا جہاں مشکل کشا یا عزیز مولا میرے فریاد سن السلام اے نور چشم انبیاء السلام اے بادشاہ اولیاء فضل کر یا رب محمد مصطفیٰ کے واسطے سید کونین شاہ انبیاء کے واسطے یا الہ العالمین یہ عرضو ہو میرے قبول استذب حزاز آئے مصطفیٰ کے واسطے بلبل باغ مدینہ قرت نئے رسول یا نبی بی فاطمہ خیر النساء کے واسطے ہر طرف سے فوز غم نے آنکھ گھیرا ہے ہم لوگوں پر دے پناہ دے پناہ دے پناہ یا رب شہید کربلا کے واسطے یا الہ سب اٹھا لے درد و بندوں ہو کے بوجھ حضور غوث العظم حضرت غلام الرحمن بھو بھنڈاری حضور غوث العظم احمد اللہ مز بھنڈاری حضور غوث زمان ابو البشر مز بھنڈاری حضور غوث الوارا سید معین الدین احمد الحسانی والحسین المز بھنڈاری رہنما کے واسطے یا الہ سب اٹھا لے درد بندوں ہو کے بوجھ اولاد رسول معین بابا رہنما کے واسطے اپنار نبی رشکتے مودر راکھیو آباد خودی کے میٹائے جنو یا اللہ پائے جنو اپنار شاد دوئری پردہ اٹھائے داؤ دعا کرے اوگو دایال نبی دیکھا داؤ دھرا داؤ دعا کرے اوگو دایال نبی دعا کرے اوگو مرشد قبلا مج بھنڈاری دعا کرے اوگو معین بابا مج بھنڈاری جنا ایبنگا جنائے امرا اپنے دربارے انہیں گناہ کری چھرے مولا جنا ایبنگا جنائے امرا اپنے دربارے انہیں گناہ کری چھرے مولا اپنے آمدر شکلے گناہ معاف کری دنیرے مولا یا مولا رحمان آج امرا اپنے مہان ولیر خوشت چریف مولا امرا آشکان را مولا دیشیر بیبین پرانتو تکے حاجر ویچھن مولا یا مولا اپنے شبکلیر حاجر قبول کرون یا مولا امدر شبکلیر سلام مرشد کبلر مزار پرانتے پوچھی دین یا مولا امدر اکھنے انہیں کشت کریش چھن مولا اکھنے امرا ذکر کری چھی مولا توبہ کری چھی مولا امدر نبی کریم صلی اللہ علیہ وآلہ وسلم پر درود پوری چھی مولا یا مولا امدر ای عبادت قبول کرون یا مولا امدر اکھنے جارا جی تبرکان کرا ہوئے چھن مولا اپنے مہان ولیر وسیلہ مولا شی تبرکان کے اپنے رحمت تبرکان شبے قبول کرون یا مولا جارا اسوستھ اچھے مولا تادر کے سوستھتا دان کرون یا مولا اپنے مہان ولیر ای دین وسیلہ مولا اپنے مربیرا جارا دنیا تھے کے بیدائی نہیں چھن مولا تادر قبر عذاب معاف کر دین یا مولا رحمان جارا بڑیتے اسوستھ اچھے مولا تادر کے اپنے سوستھتا دان کرون یا مولا جارا پریکھا دچھے تادر کے ترقی دان کرون یا مولا جدر اولاد فرزان نئی مولا تدر کے اپنے اولاد دان کرون یا مولا انیک جن انیک آشا بھروشانی مرشد قبلہ دربارے ایشچے مولا یا مولا اپنے تدر آشا بھروشا تدر کے بجھی دین یا مولا تدر کے دربار تھے کے خالی ہاتھ فی دین نا مولا یا مولا یا رحمان الرحیم رحمان یا الملک یا القدوس یا جبار یا الحکم یا مولا یا رحمان الرحیم رحمان یا اللہ اپنے مدر کے خالی ہاتھ فی دین نا مولا یا مولا آج اے نوی تاریخ ایکھنے جادر کے آج مرشد قبلہ آج بیدائی دیئے چھن مولا تادر کے صحیح سلامت بھوے تادر باریت دیگے جاوہ توفیق دان کر دین یا مولا پوتھے گھٹے جنہ کنو دھرنے کشٹنا ہوئے مولا اپنے تادر حفاظت کرون
ইয়া মাওলা তাদেরকে তাদের পরিবার পরিজনদের কাছে সঠিকভাবে পৌঁছে দিন। ইয়া মাওলা রহমান, এখানে আজ কোরআন খতম হয়েছে, মাওলা আপনি তা কবুল করুন। ইয়া মাওলা রহমান, এখানে আমাদের মাদ্রাসার ছেলেরা গাউসে খতম দিয়েছে, মাওলা আপনি তাও কবুল করুন। ইয়া মাওলা রহমান, দরবারে পাকে যত হাদিয়া এসছে মাওলা, যত মহিষ গরু এসছে মাওলা, ইয়া মাওলা আপনি সব কবুল করুন। ইয়া মাওলা রহমান, আমাদের সবাইকে সামনে রমজান আসছেন মাওলা, সবাইকে রমজান মাস পর্যন্ত বেঁচে থাকার, পৃথিবীতে থাকার তৌফিক দান করুন। রমজান মাসের সেই ফজিলত আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন। ইয়া মাওলা, আজ বৃহস্পতিবার রাত, কাল শুক্রবার, মাওলা জুমাবার ঢুকে গিয়েছে মাওলা, আমাদেরকে জুমার দিনে ইয়াউমুল জুমার সেই ফজিলত আমাদের উপরে দিয়ে দিন মাওলা। যারা কাল এখানে জুমা পড়তে পারবেন না, তাদেরকেও এই জুমার ফজিলতে আপনি অন্তর্ভুক্ত করে দিন মাওলা। ইয়া মাওলা রহমান, এখানে যারা দূর দূরান্ত থেকে এসছেন মাওলা, তাদের জন্য কোনো কষ্ট না হয় আপনি তাদেরকে হেফাজত করুন। ইয়া মাওলা রহমান, এখানে অনেক বয়স্ক খলিফারা আছে মাওলা, ইয়া মাওলা তাদেরকে মসজিদ কাবলার সঠিক হুকুম মতো চলার তৌফিক দান করুন। ইয়া মাওলা, এলাকায় এলাকায় খলিফারা এবং আঞ্জুমান রহমানিয়া, মইনিয়া মহিজ ভণ্ডারিয়া, সৈয়দ মঈনুদ্দিন আহমেদ ট্রাস্ট এবং মইনিয়া ইউথ ফোরাম এবং বাংলাদেশ সুপ্রিম পার্টির প্রত্যেকটি সংগঠনের মাওলা, যে যে কাজে তাদেরকে মুর্শিদ কেবলা দায়িত্ব দিয়েছে মাওলা, আপনি সেই সে কাজে তাদেরকে আঞ্জাম করার তৌফিক দান করুন। ইয়া মাওলা রহমান, আমাদের মুর্শিদ কেবলা বাবা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল্লাহ সানি বল হুসেন আল মজ ভণ্ডারি, উনি আপনার গোলামি করছেন মাওলা। ইয়া মাওলা রহমান, উনি ওনার মুর্শিদ কেবলার কদম ধরে আপনার গোলামি করছে মাওলা। ইয়া মাওলা, আপনি ওনার গোলামি কবুল করুন। ইয়া মাওলা, আপনি ওনাকে আরো তরক্কি দান করুন। ইয়া মাওলা, আপনি ওনার হায়াত দারাজ করে দিন। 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 ইয়া মাওলা রহমান, আপনি ওনার নকশে কদমে আমাদের চলার তৌফিক দান করুন, ওনার হুকুম মতন চলার আমাদের তৌফিক দান করুন। মাইজ ভণ্ডারি কাদেরিয়া তরিকার যে সিলসিলা মাওলা, সেই শেরে খোদার থেকে যে সিলসিলা আসছে মাওলা, কৌসুল আজম আব্দুল কাদের যে ইলানি থেকে যে সিলসিলা আসছে মাওলা, সেই সিলসিলা ধরে রাখার আমাদেরকে তৌফিক দান করুন। ইয়া মাওলা, আমরা যারা এই তরিকার আশেক ভক্ত আছি মাওলা, আপনার সেই বেলায়েতের অধিকারী যিনি আছেন, ওনার কদম ধরে আমাদেরকে এই পৃথিবী থেকে ত্যাগ করার তৌফিক দান করুন। মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম নিয়ে মাওলা আমাদেরকে পৃথিবী ত্যাগ করার তৌফিক দান করুন। ইমান নিয়ে, আকিদা নিয়ে, সঠিক আকিদায়, সঠিক আমাদের ইমান রেখে মুসলিম হিসাবে আমাদেরকে পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দান করুন। আপনার গোলাম হিসাবে যাওয়ার তৌফিক দান করুন। আমাদের সেই শেষ সময় যেন আমরা আমাদের মুর্শিদের দেখা পাই, ইয়া মাওলা আপনি আমাদেরকে সেই তৌফিক দান করুন। ইয়া মাওলা রহমান, আজ পৃথিবীর জমিনে মুসলমানরা মাওলা বিভিন্ন জায়গায় কষ্টে আছে মাওলা, সেই লিবিয়া বলুন, ইয়েমেন বলুন, সিরিয়া বলুন, তুরস্ক বলুন, ফিলিস্তিন বলুন, মিশর বলুন, আফগানিস্তান বলুন, কাশ্মীর বলুন, সে চীন বলুন, সে মিয়ানমার বলুন, মাওলা রহমান আপনি মুসলমানদেরকে হেফাজত করুন। ইয়া মাওলা রহমান, এই মুসলিম উম্মার মধ্যে ঐক্য দিয়ে দিন মাওলা। ইয়া মাওলা রহমান, আমাদেরকে আপনি আখিরুজ্জামান, এই আখিরুজ্জামানে আমাদেরকে সঠিক ইমান নিয়ে থাকার তৌফিক দান করুন। ইয়া মাওলা রহমান, আমাদেরকে আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের উপরে থাকার তৌফিক দান করুন। আখিরুজ্জামানকে, ইমানকে রক্ষা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইগফির লি ওয়ালি ওয়ালিদাই ওয়া লিমান তাওয়ালা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ওয়াগফির আল্লাহুম্মা লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহয়া মিনহুম ওয়াত, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম, ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. সকলে সূরা ফাতিহা পড়ুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সকলে আমার সাথে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন ওয়া বিন উম্মিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন নাবিয়িন উম্মিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন নাবিয়িন উম্মিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم. بجود سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بجود كلمة طيب لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.